Guys, I'm really sorry. I mean, 10 din thore kono video upload kortechen and I know that. But the thing is, amar meet choltese and classes chilo and then aro koyekta shoot chilo, so I got very busy. But trust me, I'm trying to upload regularly. And ajker video te amra kotha bolbo mic niye. Ami apnaderke tinta mic option dekhabo jeta apnara kinte paren to start your video journey. Ajker video ami ektu short rakhbo and khubi straight to the point thakbe. So let's get into the video. But first, intro. Hi, my name is Salman and aajker video te amra audio niye kotha bolbo. Audio is very important and mics are much more important. So amra aajke budget option theke start kore ekটু expensive option porjonto tinta mic niye kotha bolbo and dekhabo je apnar jonno kon mic ta suitable. Microphone onek budget er ache, right? So ekhon camera kinar shomoy oneke jeta kore ki camera piche onek kharoch kore fele and then audio er byapare khub beshi chinta bhabna kore na. So audio er jonno ekta fixed budget shob shomoy rakha uchit. Ei karone amar mone hoy shob shomoy jodi video banate hoy audio er dikta I think ektu khyal rakha uchit. Ajke je mic gulo niye kotha bolbo shetar moddhe prothom mic hocche this Boya. This is the mic. এই মাইকটা হচ্ছে একটা ওয়ার্ড মাইক যেটা ক্যামেরার সাথে ডিরেক্টলি কানেক্ট হয় এন্ড আপনি এইটা আপনার শার্টে বা যে কোনো জায়গায় যাই ইউজ করেন সেটাতে ক্লিপ করে ফেললেই দ্যাটস অল অ্যাবাউট ইট. দিস ইজ আ ভেরি চিপ অপশন. মার্কেটে মনে হয় 800 থেকে 1100 টাকার মধ্যে এই মাইকটা পাবেন অ্যান্ড দিস ইজ আ ভেরি ভার্সেটাইল মাইক. আমি ফার্স্টের দিকে আমার যত ভিডিও দেখতেন আমি এই মাইকটা ইউজ করে ভিডিওগুলো করতাম. এই মাইকটার সবচেয়ে অ্যাডভান্টেজ হচ্ছে এই তারটা অনেক লম্বা. এটা যদি আমি খুলি এটা অ্যাকচুয়ালি অনেক লম্বা, সো যেটা হয় আপনার ক্যামেরা যদি দূরেও থাকে আপনি অনেক দূর থেকে কথা বলতে পারবেন অ্যান্ড ট্রাস্ট মি অডিও অনেক ক্লিয়ার থাকবে. For 1000 taka, I think this is a very good option. Jara matro video banano start kortechen othoba YouTube channel start kortechen tader jonno ei mic ta onek help korbe. So I would suggest jodi first er dike start kore thaken, even apni jodi phone diyeo start kore thaken, buy this mic. This is 10 on 10 recommended. ওকে, এই মাইকটার অডিও কোয়ালিটি আমি একটু দেখাই দিই. এখন আপনি যে অডিওটা শুনতে পারতেছেন অনেক ইকো রুমে, আমার ডোন্ট মাইন্ড মাই স্টুডিও, মানে স্টুডিওটা এখনো অনেক অগোছালো, বাট এখন যে অডিওটা শুনছেন সেটা হচ্ছে ক্যামেরার অডিও. And এখন যে অডিওটা শুনতে পারতেছেন সেটা হচ্ছে ল্যাভনেকের. সো অ্যাজ ইউ ক্যান সি ইটস আ ম্যাসিভ চেঞ্জ অ্যান্ড যে কোনো ক্যামেরার বিল্ট ইন যে অডিও সেটা আপনি ইউজ করতে চান না. সো আই থিঙ্ক দিস ইজ আ ভেরি চিপ অপশন অ্যান্ড অ্যাজ ইউ ক্যান সি ইয়োর সেলফ যে কতটা ডিফারেন্স হয়. ইভেন এত একোই একটা রুমে, মানে এত একো হচ্ছে সেখানেও কিন্তু দিস মাইক ইজ পারফর্মিং রিয়েলি ওয়েল. দিস ইজ আ 10 on 10 রেকমেন্ডেশন ফর মি অ্যান্ড ইফ ইউ আর জাস্ট স্টার্টিং আউট গো বাই দিস মাইক. যে কোনো বসুন্ধরা বলেন বা যে কোনো অনলাইন শপগুলোতে বলেন ক্যামেরা অ্যাক্সেসরিজ যেখানে you can find this mic very easily and even if you are using a phone apne ei mic ta easily use korte parben. This is very simple, easy to go and kono hassle nai. Basically you cannot go wrong with this mic. Second je mic ta dekhabo seta hocche ager ta theke ekটু different. Difference is ota wired, onek lomba ekta tar ache but ei mic ta te kono tar nai. This is the Boya BYMM1 and this is basically a Rode ekta mic ache, mini shotgun je mic ta oitari ekta copy bolte paren, but this is very good. মানে for the price Rode ওই মাইকটা কিনতে গেলে around কত, I think around 10,000 টাকার মতো খরচ হয়, but this mic this is actually 2300 টাকা দাম or somewhere around that range. So difference হচ্ছে এটার কোনো তার নাই লম্বা. So এটা যেটা করতে হবে আপনি ক্যামেরাতেই সেট করে রাখতে হবে and ওখান থেকেই অডিওটা আসবে. The thing that I like about this is আপনি যদি স্টার্ট করে থাকেন অনেক সময় দেখা যায় যে দুই তিনজন একসাথে কথাবার্তা বলে, অথবা এমনও হইতে পারে যে আপনি ভ্লগ করতেছেন যেখানে আপনি নিজেরও কথা রাখতে চান আবার অন্য সারাউন্ডিংসও রাখতে চান, ট্রাভেলিং এর জন্য, ইভেন ইন্টারভিউজ, দুই তিনজনের যে ইন্টারভিউগুলো হয় সেটার ক্ষেত্রেও কিন্তু এই মাইকটা খুবই কাজে দেয়. বাজেট অনুযায়ী হ্যাঁ আগেরটা থেকে একটু বেটার, বাট ডিফারেন্স ইজ ওখানে আপনি একজনেরই অডিও নিতে পারবেন. মানে বেসিক্যালি আপনি নিজে যদি লাগান ওটা অন্য কারো অডিও পিক করবে না. ল্যাভ মাইক হলো ওভাবে কাজ করে, বাট এই মাইকটা যেটা করে এটা ওর সারাউন্ডিং যত জায়গা থেকে সাউন্ড পাবে সেই আওয়াজটা সে পিক আপ করবে. মোস্টলি ডিরেকশনাল, মানে আমি যেভাবে কথা বলবো আমার অডিওটা প্রপারলি নিবে, বাট দেন এগেন সারাউন্ডিং অডিওটাও নিবে. একজনের বেশি মানুষ থাকলে এই মাইকটা খুব বেশি কাজে দেয় অ্যান্ড ভ্লগ ক্লগ যারা করে, যাদের ভ্লগ দেখেন তারা বেসিকলি অনেক সময় এই মাইকটা ইউজ করে থাকে অ্যান্ড দিস ইজ আ ভেরি গুড অপশন. আমি অনেক ইউজ করি, এখনও ইউজ করি অ্যান্ড
I'm actually happy with it. মানে এটা দিয়ে কাজ হয়, first of all it gets the job done. আর হচ্ছে it's not too pricey. 2300 টাকা it's a very good deal. আপনি যদি first time camera কিনে থাকেন and আপনার plan যদি হয় যে vlog করার জন্য, even professionally আপনার normal surroundings এর audio যদি নিতে হয়, this is a good option. I would definitely recommend this. এই প্রত্যেকটা mic, যে তিনটা mic আমি দেখাবো, আমি নিজে purchase করছি and শুরু থেকে I've been using all these mics. So I believe আপনারা যদি এটা কিনেন, you won't be disappointed. So এখন যে অডিওটা শুনতে পারতেছেন সেটা হচ্ছে ক্যামেরার বিল্ট ইন সাউন্ড ডেফিনেটলি, and as usual আমার স্টুডিওর এখনো অবস্থা খুব বাজে, সাউন্ড অনেক ইকো. আর এখন আমি সুইচ করব এই বয়ের মাইকটাতে, সো দ্যাট আপনারা বুঝেন যে মাইকটা অ্যাকচুয়ালি কিরকম সাউন্ড করে. সো এখন যে অডিওটা শুনবেন সেটা হবে এই বয়া মাইক. এখন যে অডিওটা শুনতেছেন সেটা হচ্ছে এই বয়া মাইকটার, কিন্তু এটার যে প্রবলেমটা ইজ অনেক সারাউন্ডিং সাউন্ড হয়। সো এটার সুবিধা হচ্ছে আপনার কোনো ওয়্যার লাগতেছে না অ্যান্ড এখানে তার দিয়ে কানেক্ট করতে হচ্ছে না, যেটা আপনার ল্যাব মাইকে করতে হয়। অ্যান্ড অ্যাজ ইউ ক্যান সি দ্য অডিও ইজ প্রিটি গুড, আমার স্টুডিওতে ইকোর জন্য হয়তো একটু ইকোই লাগতেছে অ্যান্ড বাইরে ইট অ্যাকচুয়ালি সাউন্ডস ভেরি গুড। দিজ আর অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট যেগুলো তোমাকে ফিউচার প্রুফ করবে, এই এই ট্রাইপডের মধ্যে বড় বড় ক্যামেরা ইউজ করতে পারবে। দেন এগেইন ইটস অ্যান ইনভেস্টমেন্ট, যেটা বললাম যে ইউ হ্যাভ টু নো তোমার মাসে মাসে করতে হইতেছে না, এমন তো মাসে মাসে করতে হইতেছে না, দিস ইজ লাইক 2-3 বছরের একটা ফিক্সড ইনভেস্টমেন্ট। আমি অনেস্টলি ইফ ইউ গেট দিস মাইক ইউ উইল বি ভেরি হ্যাপি উইথ দ্য কোয়ালিটি। অ্যান্ড লাস্টলি আমি যে মাইকটা দেখাবো সেটা হচ্ছে রোড ওয়্যারলেস গো, অ্যান্ড দিস ইজ আ ভেরি এক্সপেন্সিভ মাইক। অ্যান্ড এই মাইকটা আপনার জন্য তখনই সুইটেবল হবে যদি আপনি দেখেন যে আপনার চ্যানেল অথবা আপনার প্রফেশন ইউ ডুইং অ্যাকচুয়ালি ভেরি গুড ইন দ্য ভিডিও ফিল্ড অ্যান্ড আপনার অডিওটা একটু ইম্প্রুভ করা উচিত, সেই ক্ষেত্রে এই মাইকটা খুব ভালো একটা আপগ্রেড। ট্রাস্ট মি, আমি এটা কেনার পর থেকে মাই লাইফ হ্যাজ গটেন সো মাচ ইজিয়ার। দিস অ্যাকচুয়ালি কস্ট 18-19 হাজারের মধ্যে এই মাইকটা পাবেন বাংলাদেশি টাকায়। দিস ইজ অ্যাকচুয়ালি ওয়্যারলেস, কোনো তার নাই, এখানে একটা ট্রান্সমিটার একটা রিসিভার, এই দুইটা ডিভাইস দিয়ে জাস্ট এই মাইকটা ইউজ হয়। এটা অনেক ভার্সাটাইল ভাবে ইউজ করা যায়, আপনি এটার সাথে ল্যাব মাইক ইউজ করে ইউজ করতে পারেন ভ্লগের জন্য, এই যে আমি যেমন এখন কথা বলতেছি এই টাইপের ভিডিওগুলোর জন্য এই মাইকটা ইউজ করতে পারবেন। ইভেন আপনি যদি বাইরেও যান এই মাইকটা খুব বেশি কাজে দিবে অ্যান্ড ইভেন প্রফেশনাল ইউজে, ক্যারি করতে কোনো স্পেস লাগে না, আপনার ব্যাগে কোনো স্পেসই নেয় না এটা, অ্যান্ড দিস ইজ ভেরি ইজি, চার্জও জলদি হয়, সারা দিন চার্জ থাকে মোটামুটি। অ্যান্ড আমি কেনার পর থেকে বেসিক্যালি আই এম ভেরি হ্যাপি উইথ দিস মাইক। 1000 টাকার মাইক বা 2500 টাকার মাইকের চেয়ে এই মাইকের কোয়ালিটি অনেক বেটার হবে। ইফ ইউ থিঙ্ক ইউ আর রেডি তাহলে এই মাইকটা আপনার জন্য, না হলে আই ওয়ন্ট সাজেস্ট টু গো অ্যান্ড স্পেন্ড দিস মাচ মানি অন আ মাইক। সো এই মাইকটা ইউজ করা ভেরি সিম্পল। নর্মালি কেউ যদি ওয়্যারলেস মাইক দেখে থাকেন অথবা ওয়্যারলেস মাইক যদি ইউজ করে থাকেন, সেখানে হয় কি অনেক চ্যানেল গ্রুপ ভলিউম টলিউম অনেক কিছু প্যারা আছে। সো এখানে যেটা হয়, এখানে জাস্ট আপনার প্লাগ করার পর তিনটা সেটিংস থাকে, হয় লো, না হলে মিড, না হলে হাই। এই তিনটা সেটিংসের মধ্যে যে কোনো একটা সেটিংস সেট করে অ্যান্ড ক্যামেরাতে যাতে পিক না করে সেভাবে যদি ভলিউম সেট করে ফেলেন, ইউ রেডি টু গো, আর কোনো ঝামেলা নাই, আর কোনো প্যারা নাই, অ্যান্ড ইট ওয়ার্কস রিলি ফাইন। আমি যদি এখন দূরেও যাই, ইউ ক্যান সি আমার অডিও কিন্তু এখনও সেমই শোনা যাচ্ছে। সো এইটা একটা সুবিধা এই মাইকের, যে আপনি যে কোনো জায়গায় এখানে কথা বলতে পারবেন, যে কোনো জায়গায় দাঁড়ায় কথা বলতে পারবেন, অ্যান্ড অডিওটা একদমই সেম থাকবে, কোনো সময় চেঞ্জ হবে না। অ্যান্ড দিস ইজ এ ভেরি গুড মাইক, আই রিয়েলি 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 লাভ ইট। অ্যান্ড এটার ইন ডিটেইল রিভিউ আমি এই চ্যানেলেই করবো, আমি ডেফিনেটলি ভেরি সুন অ্যান্ড আনবক্সিং থেকে স্টার্ট করে রিভিউ সব কিছু এখানে করবো। সো ইয়াস, দিজ আর দ্য 3 অপশনস আই ওয়ান্টেড টু কিপ দিস ভিডিও ভেরি শর্ট। এই তিনটা মাইক আই ফিল লাইক যে কোনো একটা যদি আপনি পছন্দ করে, ইফ ইউ ডিসাইড টু স্টার্ট ইউর চ্যানেল, দিস উইল হেল্প ইউ আ লট। জাস্ট একটা রিক্যাপ যদি দিতে হয় তাহলে ল্যাব মাইকটা ইউজ করবেন, যদি আপনি মাত্র মাত্র স্টার্ট করে থাকেন তাহলে দ্যাট ইজ আ ভেরি গুড অপশন ফর ইউ। আপনি যদি ওয়ান অন ওয়ান ভিডিও করেন, লাইক নিজে যদি কথা বলেন রেকর্ড করেন, অথবা আপনি যদি ইন্টারভিউ টাইপের জিনিসপত্র করেন, আপনি যদি ভ্লগ বা ট্রাভেল বা এইসব জিনিসে যদি আপনি বেশি ইন্টারেস্টেড থাকেন, তাহলে আই উড সাজেস্ট দ্য বয়ার MM1। দেন ফাইনালি ইফ ইউ থিঙ্ক ইউ আর ডুইং গ্রেট অ্যান্ড আপনার চ্যানেলও অনেক ভালো হচ্ছে অথবা আপনার প্রফেশন অনেক ভালো করতেছেন অ্যান্ড ইউ থিঙ্ক ইউ নিড অ্যান আপগ্রেড, লাইক একটু প্রফেশনাল কোয়ালিটি কোনো মাইক নেবেন, ইন দ্যাট কেস আই উড সাজেস্ট দ্য রোড ওয়্যারলেস গো। সো দিজ আর মাই 3 সাজেশনস অ্যান্ড ইফ ইউ লাইক দ্য ভিডিও প্লিজ লিভ আ লাইক, ডু কমেন্ট ডাউন বিলো ইফ ইউ ওয়ান্ট টু সি আদার কাইন্ড অফ ভিডিওস, অ্যান্ড ইট উড মিন আ লট ইফ ইউ ক্লিক দ্য সাবস্ক্রাইব বাটন। থ্যাংক ইউ ফর ওয়াচিং অ্যান্ড অ্যাজ ইউ ক্যান সি দ্য স্টুডিও ইজ স্টিল নট রেডি, আমি কাবোর্ড একটু আগে এখানে সরাই দেখলাম যে টু সি হাউ ইট লুকস অ্যান্ড আই ফিল লাইক লাস্ট ভিডিওর চেয়ে এই ভিডিও লুকটা ইজ আ বিট বেটার, লেট মি নো দ্যাট টু ইন দ্য কমেন্টস ডাউন বিলো, আল সি ইউ ইন দ্য নেক্সট উইক, টিল দেন জাস্ট ডু ইউর থিং।